হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ইমোতে রিংটোন সেট করবেন। অনেক সময় দেখা যায় যে ইমোতে রিংটোন শুনে শুনে আর ভালো লাগে না। তো বন্ধুরা, এই সমস্যাটি আর হবে না, কারণ আপনি ইচ্ছামতো রিংটোন লাগাতে পারেন। তো বন্ধুরা, অনেক সময় ইমোতে যে রিংটোনটা আপনার সেট করা আছে শুনে শুনে ভালো লাগে না, আপনার সুবিধা মতো ইচ্ছা মতো পছন্দ মতো রিংটোন লাগাতে পারেন। তো ভিডিওতে কিভাবে লাগাবেন দেখাচ্ছি। তো চলুন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন এখানে মোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পর রিংটোনস এখানে ক্লিক করবেন। ভাইব্রেশন অন করে দিয়েছি, ফোন যখন আসবে ভাইব্রেশন হবে, আপনি রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটি ইন্টারেস্টিং বিষয়। তো দেখুন ডিফল্ট রিংটোন, এখানে ক্লিক করবেন। আপনার কিন্তু এই রিংটোনটা সেট করা আছে। আপনার এটা শুনে শুনে বোরিং মনে হচ্ছে, সেজন্য আপনি এখান থেকে যে কোনো রিংটোন লাগাতে পারেন। এটা লাগাতে পারেন আপনার ইচ্ছা মতো, যেটা আপনার খুশি মনে করেন এটা লাগাতে পারেন, এটা লাগাতে পারেন। এভাবে আপনি ইমোতে আপনার পছন্দ মতো খুশি মতো রিংটোন লাগাতে পারেন। তো মনে করেন এটা লাগাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে রিংটোনটা লেগে গেল। তো বন্ধুরা, কিভাবে ইমোতে রিংটোন সেট করতে হয়, তো ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেলেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।